আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা একটি নিশান জুকি গাড়ির রিভিউ দিচ্ছি। আর এই গাড়িটি হচ্ছে 2012 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। গাড়িটিতে রয়েছে স্পেশাল ফিটিংস সানরুফ। এটি অনেক ভালো একটি ফিটিংস, কারণ আমরা জানি নিশান জুক গাড়িতে সানরুফের অপশন খুবই অল্প সময় দেখা যায়। আমরা জি গ্রেডের পুশ স্টার্টের সানরুফ সহ একটি জুক গাড়ি দেখছিলাম, এবং এই গাড়িতে আরও কিছু স্পেশাল ফিটিংস রয়েছে। আমরা বডি কিটের অপশন পেয়ে যাব। এই যেখানে সামনে যে বডি কিটটা দেখতে পাচ্ছি, এই বডি কিটটা চতুর্দিক দিয়ে রাউন্ড করা রয়েছে, আর যার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। ফ্রন্টের ভিউটা অনেক বেশি অ্যাট্রাকটিভ, আর যে কালারটি রয়েছে পার্ল কালার। আপনারা জানেন নিসান জুক পার্ল কালার খুব অল্প সময় দেখা যায়। যথেষ্ট স্মার্ট কালারের একটি জিপ গাড়ি দেখাচ্ছিলাম, মাত্র 1500 সিসির। আর 1500 সিসি হওয়ার কারণে আপনার কিন্তু অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটাও যথেষ্ট কম আসবে, যার কারণে আপনার পার ইয়ার খরচটাও যথেষ্ট কমে যাবে। দেখছিলেন গাড়িটির ডান দিক থেকে ফ্রন্ট সাইডের ফুল ক্রসিং ভিউ। প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং জাপানিজ লাইটই রয়েছে, কোথাও কোনো চেঞ্জ নেই। এই ব্যাপারটি আপনাদেরকে আমি ইনশিওর করছি। এখানে 3 স্টেপ লাইটিংয়ের অপশন রয়েছে। এখানে একটি লাইট, এখানে একটি লাইট এবং নিচে একটি লাইট। টোটাল 3 স্টেপ লাইটিংয়ের ব্যবহার এই নিসান জুক গাড়িতেই দেখা যায়। প্রত্যেকটা টায়ারের অবস্থা ভালো রয়েছে। লো প্রোফাইল টায়ার সহ অ্যালোরিম সিস্টেম রয়েছে। দেখছিলেন সেই লো প্রোফাইল টায়ারের অপশন। 4টি রেনশেড একদম অরিজিনাল জাপানিজ রেনশেড রয়েছে। সাইডের ভিউটা দেখছেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আমি যদি একটু টায়ার কন্ডিশনটি দেখাই, লো প্রোফাইল টায়ার, অনেক বেশি ঘাট দেখতে পাচ্ছেন। লং টাইম এই টায়ারগুলো লংজিভিটি হবে ইনশাল্লাহ। দেখছিলেন গাড়িটির ডান দিক থেকে ব্যাক সাইডের ফুল ক্রসিং ভিউ। আর ব্যাক সাইডের লাইটগুলো যথেষ্ট স্টাইলিস্ট, এল আকৃতির লাইট, যার কারণে গাড়ির লাইটিংয়ের সৌন্দর্যটাও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। দেখছিলেন পিছনের বডি কিটের অপশন। নিসান জুক গাড়িতে আমি এর আগে কখনোই বডি কিট দেখিনি। এই গাড়িটিতে আমি সেই চমৎকার বডি কিটের অপশন দেখতে পাচ্ছি। আর বডি কিট থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। পিছনে যে গ্লাস অরিজিনাল রয়েছে, সাইডের গ্লাসগুলো অরিজিনাল রয়েছে। ইভেন এই গ্লাসগুলি হচ্ছে অরিজিনালি প্রাইভেসি গ্লাস, যার কারণে আপনি ভিতর থেকে বাইরে দেখতে পারবেন, কিন্তু বাইরে থেকে ভিতরে দেখার কোনো সুযোগ থাকছে না। খুব ভালো কোয়ালিটির একটি গাড়ি দেখাচ্ছিলাম। আর ব্যাক সাইডের ভিউটা যদি আমি আপনাদেরকে বলি, ব্যাক সাইডের যে ডোরটি, এটি কিন্তু হুন্ডা ভেজেলের মতো এখান থেকে খুলতে হয়। যথেষ্ট স্টাইলিস্ট একটি ফিটিংস পিছনের দরজার। দেখছিলেন সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি ছোট জিপের অপশন আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। এবং গাড়িটির দরজাটি খুলে যদি ভিতরটা দেখাই, দেখছিলেন এখানে নিকেল হ্যান্ডেল, অনেক স্টাইলিশ হ্যান্ডেল এখানে ব্যবহার হয়েছে। এখানে রেড আমরা ক্যাচিং দেখতে পাচ্ছি। ফুল লেদার সিট কভার অপশন রয়েছে গাড়িতে, একদম ফ্রেশ। আমরা যদি সিলিংয়ের ভিউটা দেখি, একদম চকচকে সিলিং, সানরুফ সহ। আমি একটু ফ্রন্টের দরজাটি খুলে ভিতরটা দেখাতে চাই। এখানে ফুল রেড ইন্টেরিয়ারের অপশন আমরা দেখতে পাচ্ছি, নিকেল হ্যান্ডেল সহ। এসির প্যানেলটিও যথেষ্ট স্মার্ট প্যানেল, এসির ফ্যানের অপশনটিও যথেষ্ট সুন্দর। এবং গাড়িটিতে রয়েছে ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরার অপশন। এসির প্যানেলটি ফুললি টাচ সিস্টেম রয়েছে আমরা দেখতে পাচ্ছি, অটো গিয়ারের অপশন। এবং কনসোল বক্সটা ফুললি রেড কনসোল বক্সটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট ভার্সনের। এবং পুশ স্টার্টের আধুনিক ব্যবহার আমরা এই গাড়িটির সঙ্গেই পেয়ে যাচ্ছি। এবং সানরুফের অপশনটিও আপনাদেরকে দেখিয়ে রাখি। দেখছিলেন সানরুফ সহ একটি নিশান জুকি গাড়ি 2012 মডেলের। আমি একটু ফ্রন্ট সাইডের ভিউটা আরও একবার আপনাদেরকে দেখাতে চাই। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের 2012 মডেলের একটি নিসান জুকি দেখাচ্ছিলাম। আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। 1500 সিসির একটি অকটেন ড্রাইভেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের নিসান জুকি দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 15,50,000 টাকা। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 15,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করা যাবে, যতটুকু সম্ভব আমরা ট্রাই করব কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপারকার বিডি 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।